হ্যাপি বার্থডে ম্যাম, এই নিন ম্যাম। আরে বাচ্চারা, আরে শ্বেতা তুমি, এই নিন ম্যাম। হ্যাঁ নেকলেস। হ্যাঁ শ্বেতা, এটা এক্সামের মধ্যে কি করছে? হ্যাঁ শ্বেতা, তুমি এক্সামের মধ্যে চিটিং করছো, এই নাও। আরে ম্যাম দাঁড়ান, চিটিংই তো করছি, তাছাড়া এই নেকলেসটা পরে আছেন, এই নেকলেসটা তো আমি দিয়েছি। হ্যাঁ শ্বেতা, এই নাও তোমার নেকলেস, আমি তোমার নেকলেস নেব না। হ্যাঁ আরিয়ান তুমি, এই নিন ম্যাম। হ্যাঁ টাকা। হ্যাঁ আরিয়ান, শ্বেতা, হ্যাঁ তোমরা দুজন ক্লাস ফাঁকি দিয়ে ছাদে ঘুড়ি ওড়াচ্ছ। দাঁড়ান, ঘুড়ি তো ওড়াচ্ছি, তাছাড়া আপনাকে আমি বার্থডেতে টাকা দিয়েছি, আরো লাগলে আরো দিব, এই নিন। হ্যাঁ আরিয়ান, এই নাও তোমার টাকা, আমি তোমার টাকা নিব না। এই নিন ম্যাম। হ্যাঁ বিশপি বেটা তুমি। হ্যাঁ কেক। তার আগে তুমি যদি শয়তানকে ঘৃণা করে মাকে ভালোবেসে থাকো, তাহলে এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা শয়তানকে ভালোবাসো তাদেরকে লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই, আর কমেন্ট বক্সে আই লাভ ইউ মা লিখে যাও। হ্যাঁ টিফিনের সময় হয়ে গেছে, আমরা এখন টিফিন করব। হ্যাঁ ম্যাম তো মনে হচ্ছে দুপুরের খাবার নিয়ে আসেনি। ম্যাম এই নিন, আমি টিফিনের সময় রোল নিয়ে এসেছিলাম। হ্যাঁ বিশপি বেটা, থ্যাংক ইউ বিশপি বেটা। বিশপি বেটা তুমি ওঠো, তোমার গিফটে আমি নিব। বন্ধুরা সাবস্ক্রাইব করো।